हाय हेलो मस्ती में झुमो আমি সিদ্ধিকা অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য পাসিং মোমেন্ট। আগের ব্লগে তোমরা দেখেইছো সবার প্রথমে আরাকু পৌঁছে আমরা কিভাবে বোরা কেভ দেখে নিয়েছি। বোরা কেভ থেকে বেরিয়ে এখন আমরা চলেছি আমাদের দ্বিতীয় গন্তব্যের দিকে। তো চলো আজকের এই ব্লগটাকে আমি এখান থেকেই শুরু করছি। এবার বলি এখন আমরা কোথায় যাচ্ছি। এখন আমরা যাচ্ছি কাটিকি ওয়াটারফলসের দিকে। তো চলো সঙ্গে থাকো আর ঘুরতে থাকো। এখন আমরা এসে গেছি কাটিকি ফলসের কাছাকাছি। ঠিক কাছাকাছি না, কাটিকি ফলস যাওয়ার জন্য আমাদের এই জায়গা থেকে একটা ব্রেক জার্নি করতে হবে। মূলত আমরা আমাদের বুক করা যে গাড়িতে এতদূর পর্যন্ত এলাম, এখানে এসে সেই গাড়িকে চেঞ্জ করতে হবে এবং তার বদলে এখান থেকে নিতে হবে এখানকার বিশেষ জিপ। এইখানের প্রতিটি জিপে 8 জন করে যাত্রী যেতে পারে আর তার জন্য পে করতে হয় 1600 টাকা। মানে কেউ যদি প্রতি জিপে 2 জন যেতে চায় তাহলে তাকেও দিতে হবে 1600 টাকা, আর সর্বোচ্চ 8 জন যদি যায় তাহলে পার হেড 200 টাকা হিসাবে দিতে হবে 1600 টাকা। যাই হোক, সফর সঙ্গী অন্য 4 জনকে পেয়ে আমাদের জিপে জার্নি এখান থেকে শুরু হয়েছে। দেখো পাশ দিয়ে কি সুন্দর একটা নদী বয়ে গেছে। এখন আপাতত রাস্তাটা মোটামুটি আছে, আর এরপর থেকেই শুরু হবে ভয়ঙ্কর রাস্তা। এই যে এখান থেকেই শুরু হয়ে গেছে। তোমরা হয়তো এখানে রাস্তাগুলোকে দেখে বুঝতেই পারছো, এখানে বেছানো রয়েছে লাল মেলা। বাবারে আর কি রাস্তা রে! আমার হাড়গুলো অবস্থা নড়বড় করছে। জিপের আমার সাইডে দরজা নেই, বেরিয়ে না চলে যাই বাইরে। বুঝতেই পারছো রাস্তার অবস্থা। মিনিট কুড়ি এই ভয়ঙ্কর পথ দিয়ে জিপে করে আসার পর এখানে এসে জিপ আমাদের নামিয়ে দিল। পরবর্তী পথ আমাদের যেতে হবে ট্রেকিং করে। কোনো দিকে ফলসের কোনো চিহ্ন তো কিছুই দেখা যাচ্ছে না। দেখা যাক কত দূর যেতে হয়। ওঠার পথে রয়েছে মাঝে মাঝে এরকম ছাউনি দেওয়া দোকান। কখনো এরকম সিঁড়ি, কখনো শুধু লাল মাটির রাস্তা, কোথাও আবার পথ নেই। বেয়ে বেয়ে পথ করে আমরা এগিয়ে চলেছি। এখান থেকে জলের আওয়াজ পাচ্ছি, কিন্তু ঝর্ণা দেখো ওইতে দেখা যাচ্ছে। ও ফাইনালি আমরা এসে গেছি। কাটিকি ওয়াটারফলসটি গোস্থানী নদীর ওপর তৈরি হয়েছে এবং এই জায়গায় ফলসের যে উচ্চতা সেটা প্রায় 100 ফুট মতো। এই অংশ থেকে নিচের দিকে আবার ধাপ সৃষ্টি করে ঝর্ণাটি নেমে যেতে দেখা যাচ্ছে। লাস্ট 30 মিনিট মতো পথ যেভাবে ওই ছোটোখাটো ট্রেকিং করে এখান পর্যন্ত পৌঁছতে হলো, তাতে বোঝা গেল বয়স্ক মানুষদের পক্ষে এখানে আসা খুবই কষ্টকর। ফলসটা দেখো একবার, এত দূর যে কষ্ট করে উঠে আসা, সবটাই এখানে যাচ্ছে তোমার আবার ঠিক করেছি, এসেছি এখানে। খুব সুন্দর, খুব ভালো, খুব সুন্দর জায়গা। ওরা শান্ত স্থান ছিল। হ্যালো, কাটিকি ওয়াটারফল। তো নিচে নামার পথে আমরা এই দোকানটাতে দেখি এই লেবুগুলোকে কেটে এই যে লঙ্কা, তারপর এমনি মানে মশলা আর কি, লঙ্কা গুঁড়ো, নুন, ওগুলোকে মিশিয়ে মানে এরকম করে দিচ্ছে। এটাকে এবার খেতে হবে। লেবুটা বেশ টেস্টি। এই এত যে উপরে উঠে এলাম, তারপর মানে এটা খেয়ে না মনে হচ্ছে সব ক্লান্তি দূরে চলে যাচ্ছে। যাই হোক, নেমে এসে আবার আমরা আমাদের জিপে উঠলাম। এবার আমরা এসে গেছি আমাদের পরবর্তী গন্তব্যে, আর সেটা হচ্ছে তাতিগুড়া ওয়াটারফলস। এই ওয়াটারফলসে নিচে নামার আগেই ওপরে বেশ বড় করে একটা ভিউ পয়েন্ট করা রয়েছে, যেখান থেকে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য এবং বাম দিকে ঝর্ণাকে খুব সুন্দরভাবে দেখা যেতে পারে।
যাদের পায়ে বা হাঁটুতে সমস্যা বা সিঁড়িতে অনেক বেশি নামা ওঠা করতে সমস্যা, তারা অনায়াসেই এই জায়গা থেকে ঝর্ণার সৌন্দর্যকে খুব ভালোভাবে উপলব্ধি করতে পারেন। ভিউ পয়েন্টের বাঁদিক দিয়ে এই জায়গা থেকেই নেমে গেছে নিচের দিকে বেশ লম্বা লম্বা অনেকগুলি সিঁড়ি, যেটা থেকে নেমে গিয়ে আমরা ঝর্ণার একদম নিচে পৌঁছতে পারি। এই সিঁড়িগুলি তবে একটু বেশি খাড়াই। এই সিঁড়িগুলির ডান পাশে ঝর্ণায় স্নানের পর চেঞ্জিংয়ের রুমও রয়েছে, তবে সেই রুমটির দরজা বন্ধ এবং পাশে দেখলাম ছাগল চড়ে বেড়াচ্ছে। যাই হোক, লম্বা লম্বা সিঁড়ি পেরিয়ে আমরা টপ করে এসে গেছি ঝর্ণার কাছে। কোনো জায়গায় পৌঁছানোর পর মনে হয় আর বেশি কথা নয়, প্রাকৃতিক সৌন্দর্যটা ভালো করে দেখে নেওয়া যাক। এই তাতিগুড়া ফলসটিকেও দেখা যাচ্ছে বেশ কয়েকটি ধাপ সৃষ্টি করে নিচের দিকে নেমে এসেছে। এই ফলসটির কিন্তু অন্য একটি নাম অনন্তগিরি ওয়াটারফলস। এখন নভেম্বরের শুরু, তাই জল কিছুটা কম। হয়তো বর্ষায় এলে এর রূপকে আরো অন্যভাবে এবং খুব বিশাল আকারে উপলব্ধি করা যেত। যাই হোক, পাথর পেরিয়ে পেরিয়ে এবার চলো ঝর্ণার নিচে জলের কাছে যাওয়া যাক। পিছনে জলটা একটু দে, আরাম লাগবে। দাও। তোমরা তো সাউন্ডটা শুনতেই পাচ্ছ, জলের কতটা সুন্দর আওয়াজ। হ্যালো, হ্যাঁ, উড়িয়ে দাও, উড়িয়ে দাও। ওয়াটারফলস থেকে উপরে উঠে আমরা এখানে খেলাম এই বিশেষ সিদ্ধ ফুডটা। তাতিগুড়া ওয়াটারফলস দেখে এখন আমরা এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য কফি প্ল্যান্টেশনের দিকে। রাস্তার পাশে এখানে গাড়ি পার্কিং করে বাম দিক ধরে আমরা উঠে গেলাম কফি বাগানে। এখানে ঢোকার কোনো রকম এন্ট্রি ফিস নেই, এবং যা দেখলাম এই কফি বাগানের কোনো বাউন্ডারিও নেই। বিস্তৃত বিশাল অঞ্চল জুড়ে যেদিকেই চোখ যাবে শুধু কফি গাছ আর কফি গাছ। হলো কফির কাঁচা ফল, পাকা ফল। পাকা ফল থেকে বীজটা বেরোলে এই বীজ শুকিয়ে এইটাই হচ্ছে কফি বিনস। হ্যাঁ, কফি বিনস এইটা। কফি বাগানে আমাদের এই প্রথমবার ঢোকা, এবং যা দেখা গেল পাহাড়ি ঢালু জমিতে হয়েছে কফির চাষ, এবং গাছগুলির মাথা কেটে কেটে চা গাছের মতোই তাদের উচ্চতা 2.5 থেকে 3 ফুটের মধ্যে রাখা হয়েছে, এবং সমস্ত কফি বাগানের মাঝেই রয়েছে সরলবর্গীয় বৃক্ষের অনেক উদ্ভিদ, যাতে গাছগুলির গায়ে বেশি রোদ না লাগে। এইসব বাগানে কোনো নিরাপত্তারক্ষী না থাকায় অনায়াসেই এইসব গাছে হাত দেওয়া যায়, বীজও তোলা যায়। বাগান থেকে বেরিয়ে পাশের এই দোকানগুলি অবশ্যই ঘুরে দেখা যেতে পারে। ये कॉफी पाउडर है 150, 80, ये वाला हाँ 50। ये भी कॉफी पाउडर है। हाँ, और ये चाय है क्या? ये चाय पत्ती। কফি টফি কিনে এবার আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। এখন দুপুর 3:30 মতো বাজে, কিন্তু ওয়েদারটা কিরকম মেঘলা হয়ে উঠল। এখন আমরা এসে গেছি গালিকোন্ডা ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টটা একবার দেখো, ভিউটা জাস্ট অসাম। পুরো পাহাড়ের কোলে ছোট্টখাটো ঘরবাড়ি আর বৃহৎ বৃহৎ রাস্তা। এটাই হচ্ছে গালিকোন্ডা ভিউ পয়েন্ট। গালিকোন্ডা ভিউ পয়েন্ট মেঘালয় হয়ে গেছে। 4টে বাজে, পুরো মেঘ কুয়াশায় তো আমাদের কাঠি কাবাব এতই পছন্দ হয়েছে, আমরা যেখানে আছি কাঠি কাবাব খাচ্ছি। আমরা সবাই হ্যাংলা দাবার। যে কোনো জায়গায় এলে সেখানে ফুডটাকেও এক্সপ্লোর করতে হবে। তাহলে দেখো, আমি সবসময় যেখানে যাই ওখানেরই ফুড এক্সপ্লোর করি। নয়, যত পারবে ততই খাবে, যে একটু আধটু খেলাম সেরকম না, যেখানে যাচ্ছে খাবো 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 খাবো। আমি একা না, আমার পার্টনার আছে এই যে। এই ঠান্ডা জায়গায় এসে কফি খাবো না, আর এখানে তো কফি ভর্তি ভর্তি, তো কফি না খেলে আর হয়? ও হ্যাঁ হ্যাঁ, ইডিট চ্যানেল। नंबर का आदरा ಚಾನಲ್ ಇದೆ ಸರಿ एक बार ಚಾನಲ್ ಸಬ್ಸ್ಕ್ರೈಬ್ कर दे मोबाइल से 1 मिनट में। ওকে ওকে।
সাবস্ক্রাইব চলো শেষটা থ্যাংক ইউ বলে দাও। হ্যাঁ, থ্যাংক ইউ সো মাচ। এখন এসে গেছি গালিকন্ডা ভিউ পয়েন্টে। তো এখানে কয়েকজন মানুষের সঙ্গে দেখা হয়ে গেছে যারা আমার চ্যানেলে কন্টেন্ট দেখে পছন্দ হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে। তো এবার ওনাদের কাছ থেকে শুনে নেব যে এখানে কফির বৈশিষ্ট্য বা ওনারা কি করে। आपके लैंग्वेज में बोल दीजिए। आप बोल दीजिए। చెప్పురా కాఫీ ఇక్కడ చాలా బాగుంటది తెలుగులో చెప్పురా నాకు గొంతు పట్టుకుంది కాదు చెప్పురా కాఫీ పౌడర్ ও বেঙ্গালি ট্রান্সফার తెలుగు తెలుగు ओके ओके। ব্যাঙ্গালোরে ট্রান্সফার হয়। হ্যাঁ আচ্ছা এই যে এখানে আরাকুর স্পেশাল কফি, এখান থেকে ওনারা কফি ব্যাঙ্গালোরে ট্রান্সফার করেন বা এক্সপোর্ট করেন। আর দামগুলো বলে দাও। 60 rupees 60 rupees 130 grams 130 গ্রাম 60 rupees 250 grams 120 pure coffee কত গ্রাম? 250 grams 250 গ্রাম 130 to 130 rupees 130 rupees 250 গ্রাম। ये सब स्पाइसेस बिरयानी का मसाला কলাঞ্জি 20 রুপিসে বিভিন্ন ধরনের মশলা আছে, কালো জিরে, জিরে, ধনে, सब नेचुरल हल्दी पाउडर হলদি। এটাও 20 টাকা। 20 টাকা না 60 60 আচ্ছা। हनी जंगल का हनी हनी ना चुके दे ओइडा पिदल हनी জঙ্গলের হানি, মধু মধু। सब इज नेचुरल ন্যাচারাল। যারা এখানে বেড়াতে আসবেন ওনাদের থেকে নেবেন একদম অরিজিনাল প্রোডাক্ট, মানে সরাসরি জঙ্গল থেকে তুলে ওনারা এনে করছে। দামটা অনেকটাই কম যেহেতু সরাসরি ওনাদের থেকে নেওয়া হচ্ছে, একদম অরিজিনাল। তো তোম হ্যাঁ অনেকক্ষণ আগে থেকে বলছি ওনারা এইগুলো দেখুন একদম মানে এখানে পাতা অরিজিনাল সেই কাঠির মধ্যে চিকেন দিয়ে দারুণ খেতে। 30 রুপিস। তো তোমরা এলে অবশ্যই এখানটায় এসে ভিজিট করো। ওই আজকের মতো আরাকুর এই সমস্ত ভিউ পয়েন্টগুলোই আমরা দেখলাম। এবার আমরা যাচ্ছি আমাদের বুক করে রাখা হারিতা রিসর্টে বা ময়ূরী রিসর্টে, যেখানে আমরা এই বিকেলবেলা চেক ইন করব। যদিও আমরা চেয়েছিলাম আজকে সকাল সকাল আরাকু পৌঁছে প্রথমে হারিতা রিসর্টে চেক ইন করতে এবং তারপর সাইট সিনের জন্য বের হতে, কিন্তু ড্রাইভার দাদার পরামর্শ অনুযায়ী আমরা একদিনের সাইট সিন করে বিকেলবেলা চেক ইন করছি। তো আমরা এখন এসে গেছি আমাদের রিসর্টে। তোমাদের দেখালাম চারপাশটা, আরও ভালো করে আমি কালকের ব্লগে দেখাবো এই রিসর্টটাকে। তো চলো আজকের মতন এখানেই শেষ হলো আমাদের আরাকুর বিভিন্ন সাইট সিন। আজকে সমস্ত কিছু হয়নি, আজকে কয়েকটা হয়েছে, আবার কালকে কয়েকটা হবে। তো পরবর্তীকালে যে ব্লগটা তোমরা দেখবে সেটা হচ্ছে আরাকুর আরও বিভিন্ন সাইট সিনগুলো। তো চলো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আমার সঙ্গে আরাকুর বিভিন্ন সাইট সিন ঘুরে অনেক কিছু আজকে আমরা একসঙ্গে এক্সপ্লোর করলাম। তো চলো আজকের এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। বেশ ঠান্ডা ঠান্ডা চারিদিকে, এখানে রিসর্টটাও খুব সুন্দর। তো চলো আজকের ব্লগটা তবে এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কালকের ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন তাদেরকে জানাই আমার চ্যানেলে খুব খুব স্বাগতম। তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। তো চলো দেখা হচ্ছে কালকের ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।